মাগে যেত জাল হেরম জাল বুঝছেন, আমরা যারা যারা বেশি পারবেন আর কি এরা যোগাযোগ করেন, কোনো টেনশন নাই, পুরো মজা দেবো, মন ইচ্ছা তানের মজা দেবো বুঝছেন। আমরা এই আইডিটা বেশি বেশি ফলো করবেন। তোমাদের আইডি আমি ফলো করতে পারি, তো আমাকে দিতে হবে। হ্যালো গাইস, কেমন আছেন? সবাই ভালো আছেন, আমি ভালো আছি। তো আজকে ভিডিওর মধ্যে আলোচনা করবো এক খাঙ্কি মাগিরে নিয়ে। চলেন ভিডিওটা দেখতে থাকি। কি মানুষ রে বাবা। আজকে আমার ভিডিওটা অন্য ধরনের হতে চলেছে। হেডফোন দুইটা গরুর খুঁটার মতো ঢুকুন হলে 18 কিলো পাশে পড়তে পারে। শুরু করি। হেড তাহের আঙ্কেল, আজকে আমাকে বলতে দিন, যে নাকি স্বামী থাকা সত্ত্বেও অন্যজনের সাথে দিতে চায়, তাহলে তাকে কি বলবেন? খাঙ্কি ছাড়া কি বলবেন? খাঙ্কির মাগি। তো চলুন দেখে নেই, আপনারা দেখে নিন, স্বামী থাকা সত্ত্বেও ওই কাম করতে চায়। এই যে বুড়ি বই বিয়া করে নিয়েছি, মানে বই হাতে আমি পারি না। তো দাদা কি পারো না তুমি একটু খুলে বলো। আর আউস টাইম পুরো মিটান না, তো আমরা যারা যারা আউস মিটাবেন কমেন্ট বক্সে নাম্বার দেন, আর এই আইডিটা যেতে যদি ফলো করবেন তাহলেই আমার বই রাতে থাকবে না। ভাই শুনতে পারলেন তো, যে ওই আইডিটা ফলো করবে তাকে ওই মানুষটার হাতে শাস্তি দেওয়া হবে। দাদা তুমি তো অনেকক্ষণ ধরে মেল দিবেন না, তুমি খাঙ্কি মাগিকে কিছু বলতে দাও। যে ডার্লিং তুমি কিছু কত, তোমার আমার আউস মিটে কি? ওর সাথে মেটে না, যারা যারা আউস মিটে পারছান তারা তারা আমার বগলে। তো খাঙ্কি মাগি, তুমি তো বলতাছো আমার যদি আমার দর্শকদের তোমার কাছে যায়, তোমার তো এই অবস্থা হবে। দেখলে তো অবস্থা কি হবে, এইরকম হবে। আর ঠিক কথা বলেছ, মানে আর হাতে আমি কিচ্ছুই পারি না। ডার্লিং কথা হাসা কেছি মিশা কেছি, এটা হাসা কথাই, আসলে আমার আউস মিটে। একদম রিয়েল হাসা কথা। জাগো জাগো রাত্রে টং টং হয়, তারা ওই খাঙ্কি মাগি বুগলে যে আহেন গা। যারা যারা আউস মিটে না তারা আমার বগলে। আর হাউস যারা যারা আউস মিটে নেবেন তারা তারা যোগাযোগ করেন, তাহলে আমার আউস মিটম। আমি আসলে পারি না, আমার শরীরে একবার দুর্বল, আমার শরীরে যেবার দেখতেছেন অল্প ফুলা ফুলা জান না বুঝছে। তুমি যে কথা কইতাছ যে ওই কাম করতে গেলে তো পেট দেখার লাগে না, ওই কাম করতে গেলে লাগে হইলো লাঠি, শক্ত ভাঙা লাঠি লাগে, বুঝছো? এই মাগে যেত জাল হেরম জাল বুঝছেন, আমরা যারা যারা বেশি পারবেন এরা যোগাযোগ করেন, কোনো টেনশন নাই, পুরো মজা দেবো, মন ইচ্ছা তানের মজা দেবো বুঝছেন। আমরা এই আইডিটা বেশি বেশি ফলো করবেন। আইডি ফলো তো নিশ্চয়ই করবো, যায় কিন্তু এইটাও করবো আমি। মানে সারা রাত আউস মিটা দেবেন, কোন নাম্বারটা দিয়ে দেবেন, নাম্বার তুমি দিয়া দাও, যোগাযোগ আমরা করতেছি। তো হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটা এই তৈরি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিবেন, এটা আপনার হাতে। তো আজকের জন্য এই তৈরি।